আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আরে তোমরা চলে এসেছো? আমি না তোমাদের কথাই ভাবছিলাম। তোমরা আসবে, তোমাদের সাথে গপ্প করব। এতক্ষণে তো অনেক দুর্গা ঠাকুর দেখে ফেলেছো নিশ্চয়। বলো না গো আমায়, কেমন দেখলে তোমরা? কটা ঠাকুর দেখলে? এই যা, তোমাদের আমার পরিচয়টাই তো দেয়া হলো না। আমি হলাম, না থাক বলবো না, বললে তোমরা আবার বিরক্ত হবে আমায় নিয়ে। আমি তোমাদের মাঝে হাহাকার করা বিরক্তিকর মুখ। আমি তোমাদের মাঝে খুঁজেছি আমার সারাটা দিনের সুখ। আমি নিজেকে নিয়েই থাকি যে মত্ত, নিজের খুঁজি সত্তা। আমি ভেসুভিয়াসের চূড়ায় দাঁড়িয়ে নিজেকে করি প্রমত্তা। আমি তোমাদেরই একজন। দুর্গা ঠাকুরের মতো আমারও অনেকগুলো রূপ। কখনো আমি স্বাভাবিকভাবে চিন্তা করতে পারি না, কখনো বা ঠিক মতন শুনতে পারি না, হাঁটতে পারি না, আবার কখনো বা ঠিক মতো আলোও দেখতে পারি না। আমি শুনতে পাই না তোমায়, তবু বোঝার চেষ্টা করি। তুমি শুনতে পেয়েও বুঝো কি আমায়? এই কথা ভেবে মরি। আমি তোমার হাসি নকল করে আমার হাসিতে মাখি। আমি তোমার বলার ভঙ্গি দেখে রঙিন ছবি আঁকি। আমারও না ইচ্ছে করে তোমাদের সাথে খুব ভোর উঠে মহালয়া শুনি, কিন্তু ভ্রম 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 শব্দ ছাড়া কিছুই শুনতে পাই না। কিন্তু তোমাদের চেহারা দেখে বীরেন্দ্র দাদুর মহালয়া যে কতটা প্রাণ জড়ানো তা অবশ্য বুঝতে পারি। আমি পারি না যেতে তোমার কাছে দু পায়ে ভর করে। আমি তোমার নৃত্য ছন্দ দেখি আমার দু চোখ ভরে। আমি তোমার ছন্দে আমার সুখের লহর খুঁজে পাই। আমি তোমার বর্ণনাতেই সারা বিশ্ব ভ্রমণে যাই। অষ্টমীতে ঠাকুর দেখতে যেতে আমারও না খুব ইচ্ছে করে, কিন্তু পা দুটো তো আমায় সাই দেয় না। স্ট্রেচার ঠেলে ঠেলে ঘোরাতে হবে বলে কেউ সাথেও নেয় না। ধুর, ভাল লাগে না আর। আমার নয়নে নেই আলো, তাই জগৎ আমার কালো, তাও আছি বেশ ভালো। তুমি যেমন বলো তেমন শুনেই আমার চিত্র সাজাই। আমি আপন মনে তোমার সুরে বীণার তান বাজাই। দুর্গা ঠাকুর দেখতে কি সুন্দর, তাই না গো? তোমাদের মুখে শুনে আমার না খুব দেখতে ইচ্ছে করে। নিজ চোখে প্রাণ ভরে মাকে দেখতে ইচ্ছে করে। কি গো, এবার বুঝলে তোমরা আমি কে? আসলে আমি না, আমরা। খুব বিরক্ত হও তোমরা আমাদের নিয়ে সব সময়, তাই না? কিন্তু আমরা না তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো ঠিকমতো বোঝাতেই পারি না। আচ্ছা, তোমরা আমাদের এমন বোঝা পাবো কেন? আমরা তো তোমাদের কাছে একটু শান্তি চেয়েছি, আদর চেয়েছি, ভালোবাসা চেয়েছি, বেশি কিছু তো চাইনি। যাই হোক, আমরা তোমাদের আর বিরক্ত করব না। কিভাবে করব বলো? আমরা তো আকাশের নক্ষত্র হয়ে গেছি, তোমাদের মাঝে আর নেই, হারিয়ে গিয়েছি অনেক আগে। যখন ছিলাম তোমাদের মাঝে, তখন ওই যে জানালায় দাঁড়িয়ে তোমাদের দেখতাম। আমার না খুব ইচ্ছে করতো তোমাদের সাথে খেলাধুলা করি, আনন্দ করি, পুজো ঘোরাফেরা করি, কিন্তু পারতাম না। আমি তোমাদের ভালোবাসি। আমি তোমাদের কাছে শত আশা নিয়ে বারবার ফিরে আসি। আমি সমাজের কাছে পৌঁছে যাওয়া এক বিরাট বড় বোঝা। আমার সারা জীবনের সামান্য কাজ একটু শান্তি খোঁজা।
আমি মস্তিষ্কের কাটার আঘাতে হয়েছি ছিন্ন ভিন্ন। আমি নিজের ভেতরে নিপীড়িত হয়ে হয়েছি জরাজীর্ণ। আমায় তুমি বিশেষ বলে দাও না বিশেষত্ব। আমি মরণের পরে চাই না গো আর কথিত অমরত্ব। তুমি খানিক আঘাতে ব্যথা পেয়ে হও যন্ত্রণাতে কাতর। আমি জীবনটা পুরো ব্যথাতে কাটাই, অন্তরে বেঁধে পাথর। আজ এই মহোৎসবে ছড়িয়ে দাও এই কথা সর্বত্র। আমি তোমাদের মাঝে ছিলাম, কিন্তু আজ হয়ে গেছি এক হারিয়ে যাওয়া নক্ষত্র। এই, তোমরা মন খারাপ করছো কেন? মন খারাপ করলে একদম বকুনি দেব কিন্তু। আমি এখানে অনেক ভালো আছি। এটা আমাদের নক্ষত্র পাড়া। এখানে আমরা সব নক্ষত্ররা একসাথে থাকি। এখানে সবাই আমাদের অনেক খেয়াল রাখে। লক্ষ্মী মা আমাকে খাইয়ে দেয়, সরস্বতী মা গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়, কার্তিক ঠাকুর আর গণেশ ঠাকুর তো আমাকে কোথাও একা যেতেই দেয় না, আর দুর্গা মা তো চোখে হারায় আমাদের। সারাদিন কত আদর আর আদর। আমরা অনেক ভালো আছি এখানে। এই যা, গপ্প করতে করতে তোমাদের কত সময় নষ্ট করে ফেললাম। যাই গো, আজ কেমন? তোমরা যে আমাদের দেখতে নক্ষত্র পাড়ায় এসেছো, আমরা যে কি খুশি হয়েছি। দেখা হবে আবার। এবার দেখা হলে অবহেলা করো না, একটু আধ করে বুঝিয়ে বলো, তোমাদের নিরাশ করব না। পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথা, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। মিলে দিলেম গানের সুরের এই দানা।